এই বছর খানিকের মধ্যে অনেক কাজ করবো। আমরা স্যার 320টাকে ওই 120 বা 140-এর ভেতরে ভাগ করে দিচ্ছি, তিনটে ইউভিডব্লিউতে ভাগ হয়ে যাচ্ছে। তার মানে এটা কি, এই যে 320 ভোল্টেজটা ঠিক আছে, কিন্তু এইখান থেকে যে ভোল্টেজটা বেরিয়ে আসছে এই ভোল্টেজটাও কিন্তু একটা ব্যাপার আছে। যদি তার এই ভোল্টেজটা আসতে করে দেওয়া হয় তাহলে কিন্তু ভোল্টেজ কমে যাবে, কারণ কি না ওটা ধীরে ধীরে গ্রাউন্ড হয়ে যাচ্ছে, তাই জন্য ওটা কিন্তু সময় না। আর এটা এত ফাস্ট হচ্ছে তখন ভোল্টেজটা অটোমেটিক্যালি বেশি বেড়ে যাচ্ছে। মানে কোনো কিছু যদি তার রোটেশন বেশি কম হয় তার মানে এই ভোল্টেজটা কিন্তু ভ্যারি করবে। তাহলে স্যার অনেক ক্ষেত্রে যেটা দেখেছি, ইউটিউবের কথা বলছি, কম্প্রেসার খুব দ্রুত স্পিডে হচ্ছে দেখাচ্ছে আর কি, ওরা কন্ট্রোল করতে পারছে না। তাহলে ওই ফলটা কোথা থেকে আসছে? কন্ট্রোলটা কথাটা খুব ভালো বলি, এইটার ফলটা আসছে এই জায়গাটা এ তখন পাগল হয়ে গেছে, বুঝতে পারছি না কি হচ্ছে। মেইনলি যা কিছু হয় এই যে ফলটা হবে কিন্তু আইপিএম, মানে ও কন্ট্রোলের সাপ্লাইটা দিতে পারছে, আইপিএম খারাপ হয়ে যাবে। তোকে কি করতে হবে, অ্যাজ এ আমি যদি বলি তুই আমার সাজেশন নিস, তাহলে কি করতে হবে, তোকে এর একটা সাবস্টিটিউট তৈরি করে নিতে হবে। মানে ওই যে আমাদের কম্প্রেসারটা আছে সেই কম্প্রেসারের একটা সাবস্টিটিউট তৈরি করতে হবে। কম্প্রেসারের একটা সাবস্টিটিউট তৈরি করা যায় না, ওই একটা এলইডি দিয়ে কয়েকটা এলইডি দিয়ে 6টা এলইডি, 3টে রেজিস্টার, 3টে ক্যাপাসিটার দিয়ে একটা সাবস্টিটিউট তৈরি করা। ওইটা সাময়িক লাগিয়ে তোকে দেখে নিতে হবে যে ভোল্টেজটা ফ্ল্যাকচুয়েট করছে কিনা। অনেক যদি দেখা যায় যে ওটা লাগিয়ে দেখা গেল যে ভোল্টেজটা সত্যিকারই 120 থেকে মানে 180 থেকেও বেশি দেখাচ্ছে, তাহলে কিন্তু আমাকে ভয় পেয়ে, মানে তার মানে আমাকে বুঝতে হবে যে আমার এটা খারাপ। যদি দেখা যায় যে এখানকার ভোল্টেজটা ঠিক আছে, ওই 160-এর মধ্যে থাকছে, তাহলে আমাকে বুঝতে হবে কম্প্রেসার। আর আমি যদি ফ্রিকোয়েন্সি যেটা দেখে 50 হার্জ, ওটা মিটারে যদি দেখি, ওটা কি বোঝা যাবে কি না বোঝা যাবে? এখনো সেই জায়গায় আসিস, বোঝা যাবে না, কিন্তু সময় না। ওই একটু আগে বললেন ওই জন্য ওটা বোঝা যাবে। তোকে তাকে কম্পেয়ার করতে হবে, তুই আমার কথা শুনলে হবে না, তোকে ভালো আর খারাপ দুটোর মধ্যে বুঝতে হবে যে কোনটা। আমরা যতই থিওরি করি, প্র্যাকটিক্যালি যতক্ষণ না তুই করবে, আমি কেন এতটা পরিষ্কার বলতে পারছি, কারণ আমি কয়েকজনের সঙ্গে শুধু কাজগুলো প্র্যাকটিক্যালি এটা দেখবো বলে এদের সঙ্গে আমি বেশ কিছুদিন ধরে ঘোরাঘুরি করেছি। তাহলে আমার কাছে একটা অভিজ্ঞতা এসছে যে না এগুলো হয়, এগুলো হবে। আমি তো আমার মতো করে ভাবছি, থিওরি ভাবছি, তাহলে তো থিওরিটাকে অ্যাপ্লাই করতে পারছি, তাহলে আমি বুঝতে পারছি এইগুলো এরকম হবে, নাহলে তো হবে না। যেমন ধর আগে এগুলো কী হলো, স্যারের কাছে থাকলাম, তাহলে তো আমি বুঝতে পারছি না। থিওরি তো ইলেকট্রনিক্স আমরা যে জায়গায় আছি, আমি যে জায়গায় আছি, সার্কিট লঞ্চ হলে আমি তার 80% বলে দেবো যে কী কাজ করতে চলেছে, কিন্তু সেটা নয়। কিন্তু বাস্তবে কী কাজ করছে সেটা বুঝতে গেলে তোকে একটু প্র্যাকটিক্যাল নলেজ থাকতে। তাহলে স্যার এই